ওয়েদার চেঞ্জের জন্য আপনারাও কি আমার মতো সর্দি কাশি হাঁচি ও গলা ব্যথাতে নাজেহাল? তবে আর নয়, বাড়িতেই মাত্র হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিন এই সর্দি কাশি নিরাময়ের এই পানীয়টি। যার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পুদিনার পাতা, তুলসী পাতা, দারচিনি, লবঙ্গ, কিশমিশ ও কয়েক টুকরো আদা। এরপর ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে ফুটিয়ে গ্যাস বন্ধ করে 5 থেকে 10 মিনিট ঢাকা দিয়ে রাখুন। তারপরে এতে দিয়ে দিয়েছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো ও 1 চা চামচ মধু। ভালোভাবে মিশিয়ে ঈষৎ উষ্ণ অবস্থায় পান করুন টানা 3 থেকে 4 দিন।